বাংলাদেশে প্রায় ২০টিরও বেশি জেলায় প্রায় ২০ লক্ষ মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। এদের মধ্যে প্রায় উল্লেখযোগ্য ২০,০০০-এরও বেশি মানুষ প্রতিবন্ধী। যখন সাধারণ মানুষ বন্যায় আশ্রয়স্থান এবং ত্রাণ খোঁজা নিয়ে ব্যস্ত, তখন পেছনে পড়েছে এসব প্রতিবন্ধী মানুষেরা। আমার নাম মোহাম্মদ আবুল কাশেম, গ্রাম হরিনাথপুর, থানা বেলকুচি, জেলা সিরাজগঞ্জ। অসহায় মানুষ, এই বর্ষার সময় আমাদের চলাফেরা তো বাইরে যেতেই পারি না, এরকম কষ্টের ভিতরে আমরা আছি। তাই আমরা বিশেষ করে এই বন্যার জন্য খুবই কষ্টকর আমাদের। কোনো জায়গায় যা পারতেছি না, মনে করেন যে ওই যে টিনের ওই সময় করে পানি আবাদের কাজ করে, সে কাজ কামও বন্ধ হয়ে গেছে। ওই একা তো ওই ঘর হানুলো একার পানি উঠছে। বিশেষ করে যারা হুইল চেয়ার ইউজ করছে, যারা ক্রাশ ইউজ করছে এবং যারা দৃষ্টি প্রতিবন্ধী, খুঁজে পাচ্ছে না নিজের যথার্থ ত্রাণ এবং আশ্রয়স্থান। এমনই সময় তাদের পাশে দাঁড়িয়েছে ফিজিক্যালি চ্যালেঞ্জ ডেভেলপমেন্ট ফাউন্ডেশন, পিডিএফ। এই সংগঠনটি এসব প্রতিবন্ধী মানুষদের শনাক্ত করে সাহায্যের হাত বাড়িয়েছে। আপনারা যারা ত্রাণ সামগ্রী দেবেন বা দিতে যাচ্ছেন, অবশ্যই খেয়াল রাখবেন এই সকল প্রতিবন্ধী মানুষের কথা, যারা সাহায্য থেকে বঞ্চিত এবং খুব অসহায়। বর্ষায় আমাদের খুব কষ্ট হতে, আপনারা যতটুকু সাহায্য সুবিধা করছেন আরো করবেন, আমাদের খুব উপকারে আসছে আর কি। আমরা বর্ষাতে কোনো কাজ করতে পারি না, কিন্তু আপনারা যতটুকু দিচ্ছেন আমরা তাদের জন্য খুব খুশি আর এবং তাদের জন্য দোয়া করবো আর কি। এখন বন্যায় মনে করেন কোনো কাজ কাম কিচ্ছুই নাই, একবারে টোটালে বসতে চলতেছে না তো সংসার। আর আপনারা সহায়তা করবার নিয়ে আইছেন, আপনারা সহায়তা করতেছেন, আপনাদের সহায়তার জন্য খুব ধন্যবাদ। যারা ত্রাণ সামগ্রী বিতরণ করেছেন এবং এই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছেন, তাদের সকলকে ধন্যবাদ।